ছোটবেলায় ঠাকুমার ছড়ির গল্প পড়ে বড় হয়নি, এরম বাঙালি শিশু বোধহয় দুর্লভ। আমাদের ছোটবেলা জড়িয়ে আছে ছোটবেলার স্মৃতি, ঠাকুমার ঝুলি, দাদামশায়ের থলে, এই সমস্ত বইয়ের বিভিন্ন গল্প, রূপকথার গল্পগুলি বিশেষ করে। এই ঠাকুমার ছড়ির প্রণেতা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের জন্ম হয় 1284 বঙ্গাব্দের 2রা বৈশাখ অর্থাৎ 16ই এপ্রিল 1877 সাল। দক্ষিণারঞ্জনের বয়স যখন মাত্র 9, তখন তিনি তার মাকে হারিয়ে পিসিমার কাছে মানুষ হয়েছিলেন। এই মা পিসিমার মুখে শোনা লোককথা উপকথাগুলি তার শিশু মনে খুব প্রভাব ফেলেছিল। বড় হয়ে তিনি যখন জমি জমা দেখতে গিয়ে গ্রাম গ্রামান্তরে ঘুরে বেড়াতেন, তখন তিনি খুঁজে পেয়েছিলেন বাংলার রত্ন ভাণ্ডার, যা নিয়ে এর আগে কেউ কোনো বড় কাজ করেনি। ঠাকুমা দিদিমার কোলের কাছে বসে নাতি নাতনিরা যেসব গল্প শুনে এসেছে তা সংগ্রহ করে নিয়ে এসে তিনি 1907 সালে ঠাকুমার ঝুলি বইটি প্রকাশ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে লিখে দেন এর ভূমিকা। শালপিয়াল নিয়ে এসেছে একটি তারই গল্প সুকুদুকু, এবং আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে আরও কিছু কাজ করার ঠাকুমার ঝুলি থেকে এবং দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের অন্যান্য কাজ। আশা করি আপনারা এটি উপভোগ করবেন। এক তাঁতি তার দুই স্ত্রী, দুই তাঁতি বউর দুই মেয়ে, সুখু আর দুখু। তাঁতি বড় বউ আর বড় মেয়ে সুখুকে বেশি বেশি আদর করে। বড় বউ বড় মেয়ে ঘর সংসারের কুটোটুকু ছিঁড়ে দুখানা করে না, কি বল বসে বসে খায়। দুখু আর তার মা সুতো কাটে, ঘরনি কোয়, দিনান্তে চারটি চারটি ভাত পায় আর সকলের গঞ্জনা সয়। একদিন তাঁতি মরে গেল। অমনি বড় তাঁতি বউ তাঁতির কড়িপাতি যা ছিল সব লুকিয়ে ফেলে আপন মেয়ে নিয়ে দুখু আর দুখুর মাকে ভিন্ন করে দিল। সুখুর মা আজ হাটের বড় মাছের মুড়োটা আনে, কাল হাটের বড় লাউটা আনে, রাঁধে বাড়ে সতীন সতীনের মেয়েকে দেখিয়ে দেখিয়ে খায়। দুখুর মা আর দুখুর দিনে রাত্রে সুতো কেটে কোনোদিন একখানা গামছা, কোনোদিন একখানা ঠেঁটি, এই হয়। তাই বেচে এক বুড়ি পায়, দেড় বুড়ি পায়, তাই দিয়ে মায়ে ঝিয়ে চারটি অন্ন পেটে দেয়। একদিন সুতানাতা ইঁদুরে কাটে, তুলোটুকু নেতিয়ে যায়। দুখুর মা সুতো গোছা এলিয়ে দিয়ে তুলো ডালা রোদে দিয়ে খার কাপড়খানা নিয়ে ঘাটে গিয়েছে। দুখু তুলো আগলিয়ে বসে আছে। এমন সময় এক দমকা বাতাস এসে দুখুর সব তুলোগুলো উড়িয়ে নিয়ে গেল। একটু তুলো দুখু ফেরাতে পারল না, শেষে দুখু কেঁদে ফেলল। তখন বাতাস বলল, দুখু কাঁদিস নে, আমার সঙ্গে আয়, তোকে তুলো দেব। দুখু কাঁদতে কাঁদতে বাতাসের পিছন পিছন গেল। যেতে যেতে পথে এক গাই দুখুকে ডাকে, দুখু দুখু কোথা যাচ্ছ, আমার গোয়ালটা একটু পরিষ্কার করে দিয়ে যাবে। দুখু চোখে জল মুছে গায়ের গোয়াল পরিষ্কার করলো, খড় জল দিল, দিয়ে আবার বাতাসের পিছন পিছন চললো। খানিক দূর যেতেই একটা
কলা গাছ বলল, দুখু কোথা যাচ্ছ? আমাকে বড় লতা পাতায় ঘিরেছে, এগুলোকে টেনে দিয়ে যাবে? দুখু একটু থেমে কলা গাছের লতা পাতাগুলোকে ছিঁড়ে দিল। আবার খানিক দূর যেতেই একটা শেওড়া গাছ ডাকলো, দেখো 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 কোথায় যাচ্ছ? আমার গুঁড়িটায় বড় জঞ্জাল, ঝাড় দিয়ে যাবে? দুখু শেওড়ার গুঁড়ি ঝাড় দিল, তলার পাতাগুলো কুড়িয়ে ফেললো, সব ফিটফাট করে দিয়ে আবার দুখু বাতাসের সঙ্গে চলল। একটু দূরে যেতেই একটা ঘোড়া বলল, দুখু দুখু কোথায় যাচ্ছ? আমাকে চারগুছে ঘাস দিয়ে যাবে? দুখু ঘোড়াকে ঘাস দিল। তারপর চলতে চলতে দুখু বাতাসের সঙ্গে কোথা দিয়ে একটা ধপধপে বাড়িতে গিয়ে উপস্থিত। বাড়িতে আর কেউ নেই, ফিটফাট ঘরদোর, ঝকঝকে আঙিনা, কেবল দাওয়ার উপরে এক বুড়ি বসে সুতো কাটছে। সেই সুতোয় চোখের পলকে পলকে জোড়ায় জোড়ায় শাড়ি হচ্ছে। বুড়ি আর কেউ না, চাঁদের মা বুড়ি। বাতাস বলল, বুড়ির কাছে গিয়ে তুলো চা, পাবে। দুখু গিয়ে বুড়ির পায়ে ঢিপ করে প্রণাম করল, বলল, দেখো তো আইমা, বাতাস আমার সব ফুলো তুলো নিয়ে এসেছে। মামায় বকবে আইমা, আমার তুলোগুলো দিয়ে দাও। চুলগুলো যেন দুধের ফেনা, চাঁদের আলো। সেই চুল সরিয়ে চোখ তুলে চাঁদের মা বুড়ি দেখে ছোট্ট খাট্ট মেয়েটি, চিনি হেন মিষ্টি মধুর বুলি। বুড়ি বলল, সোনার চাঁদ, বেঁচে থাক বেঁচে থাক, ও ঘরে গামছা আছে, ও ঘরে কাপড় আছে, ও ঘরে তেল আছে, ওই পুকুরে গিয়ে দুটো ডুব দিয়ে এসো, এসে ও ঘরে গিয়ে আগে চারটি খাও, তারপরে তুলো দেবো। খুন ঘরে গিয়ে দুখু কত কত ভালো ভালো গামছা কাপড় দেখে তা সব ঠেলে ফেলে যা তা ছেঁড়া নাতা গামছা কাপড় নিয়ে যেমন তেমন একটু তেল মাথায় ছুঁয়ে এক চিমটি খারখৈল নিয়ে নাইতে গেল। বাবা রে বাবা, কত কি জিনিসপত্র! আমি বাবা তাড়াতাড়ি নিয়ে নি। খারখৈলটুকু মেখে জলে নেমে দুখু ডুব দিল। ডুব দিতেই এক ডুবে দুখুর সৌন্দর্য উথলে পড়ে। সে কি রূপ! অত রূপ দেবকন্যারও নেই, দুখু তা জানতেও পারল না। আরেক ডুবে দুখুর গয়না গায়ে ধরে না, পায়ে ধরে না। সোনা ঢাকা অঙ্গ নিয়ে আস্তে আস্তে উঠে এসে দুখু খাবার ঘরে গেল। খাবার ঘরে কত জিনিস, দুখু কি জানে? জন্মেও অত সব দেখেনি। বাবা, কত কি খাবার, এসব কি? পান্তা, ওই তো পান্তা, আমি বাবা একটু পান্তাই খেয়ে নি। এক কোণে বসে দুখু চারটি পান্তা ভাত খেয়ে এলো। চাঁদের মা বুড়ি বলল, আমার সোনার বাছা এসেছিস, ওই ঘরে যা, পেটরায় তুলো আছে, নাও গে
দুখু গিয়ে দেখলো পেটরার উপরে পেটরা, ছোট বড়, ও বাবা কত রকমের। দুখু এক পাশে ছোট্ট এতটুকু এক খেলনা পেটরা নিয়ে বুড়ির কাছে দিল। বুড়ি বলল, আমার মানিক ধন আমার কাছে কেন, এখন মার কাছে যাও, এই পেটরায় তুলো দিয়েছি। আচ্ছা, বুড়ির পায়ের ধুলো নিয়ে পেটরা কাঁখে রূপে গয়নায় পথ ঘাট আলো করে দুঃখ বাড়ি চলল। পথে ঘোড়া বলল, দুঃখ দুঃখ এসো এসো, আর কি দেব, এই নাও। ঘোড়া খুব তেজি এক পক্ষীরাজ বাচ্চা দিল। শেওড়া গাছ বলল, দুঃখ দুঃখ এসো এসো, আর কি দেব, এই নাও। শেওড়া গাছ এক ঘোড়া মোহর দিল। কলা গাছ বলল, দুঃখ দুঃখ এসো এসো, আর কি দেব, এই নাও। কলা গাছ মস্ত এক ছড়া সোনার কলা দিল। গাই বলল, দুঃখ দুঃখ এসো এসো, আর কি দেব, এই নাও। গাই এক কপিলা লক্ষণ বকনা দিল। ঘোড়ার বাচ্চার পিঠে ঘোড়া ছড়া তুলে বকনা নিয়ে দুঃখ বাড়ি এলো। দুঃখ দুঃখ ওপরার মুখী, তুলো নিয়ে কোথায় গেলি মা? ডেকে ডুকে আনাজ কানাজ খানা জঙ্গল খুঁজে মেয়ে না পেয়ে দুঃখুর মা অস্থির, দুঃখুর মা ছুটে এলো। ও মা, মা আমার, এতক্ষণ তুই কোথায় ছিলি? এসে দেখে, ও মা কি, কোথায় যাবো গো, অন্ধের নড়ি দুঃখিনীর মেয়ে, এসব তুই কোথায় পেলি মা? মা মা এসব আমায় চাঁদের মা বুড়ি দিয়েছে গো। মা গিয়ে দুঃখুকে বুকে নিল। মাকে দুঃখু সব কথা বলল। শুনে দুঃখুর মা মনের আনন্দে দুঃখুকে নিয়ে সুখুর মার কাছে গেল। দিদি দিদি, ও সুখু সুখু, আমাদের দুঃখ ঘুচেছে, চাঁদের মা বুড়ি দুঃখুকে সব দিয়েছে, শুভ কতক নাও দুঃখুর কতক থাক। নে নে সুখু, তুইও নে না। চোখ টেনে মুখ বেঁকিয়ে তিন ঝাঁকনা ভিড় করতে সুখুর মা বলল, বালাই পরে করি ভাঙবাটরি, তার কপালে খ্যাংরা মারি, তেমন পদ্মারি সুখুর মা করে না, ছাই না তা আগর বাগর তোরাই নিয়ে ধুয়ে খা। মনে মনে সুখুর মা বিড়বিড় করে উঠল। শত্রুর কপালে অগুণ, কেন কেন কেন, আমার সুখুকে জলে ভাসামে, দরদ দেখে মরে যায়, কপালে থাকে তো সুখু আমার কালই নিজে ইন্দ্রের ঐশ্বর্য লুটে আনবে। মুখ ঝামটা খেয়ে দুঃখু দুঃখুর মা ফিরে এলো। রাত্রে পেটরা খুলতেই দুঃখুর রাজপুত্র বর বের হলো। রাজপুত্র বর ঘোড়ায় চড়ে বেড়ায়, কপিলার দুধে আচায়, দুঃখু দুঃখুর মার খড়খড়ে আলো হয়ে গেল। রানে শব্দ নেই, সুখুর মা সামনের দুয়ারে খিল দিয়েছে। পরদিন সুখুর মা পিছন দুয়ারে তুলো রোদে দিয়ে পিস পিস ফিস ফিস সুখুকে বসিয়ে খার কাপড়ে পুটুলি বেঁধে ঘাটে গেল। কিছুক্ষণ পর বাতাস এসে সুখুর সব তুলোগুলো উড়িয়ে নিয়ে গেল। কুটি কুটি সুখু বাতাসের পিছন পিছন ছুটল। সেই গাই ডাকল, সুখু সুখু কোথায় যাচ্ছ, শুনে যাও। সুখু
ফিরেও দেখল না। কলা গাছ, শেওড়া গাছ, ঘোড়া সকলেই ডাকল, শুকু কারো কথা কানে তুলল না। শুকু আরো রেগে গিয়ে গাল পাড়ল, আমি যাব চাঁদের মামুরির বাড়ি, তোমাদের কথা শুনতে বসি। বাতাসের সাথে সাথে শুকু চাঁদের মা বুড়ির বাড়ি গেল। গিয়েই, ও বুড়ি বুড়ি, বসে বসে কি করছিস? আমায় এসব জিনিস দিয়ে নে, তারপর সুতো কাটিস। উনুন মুখে দুঃখ, তাকে আবার এত সব দিয়েছেন বলে শুকু বুড়ির চরকা মরকা টেনে ভাঙে আর কি। চাঁদের মা বুড়ি তো অবাক, রাখ রাখ ও মা, এতটুকু মেয়ে তার কাট কাট কথা, উড়নচণ্ডে কাণ্ড। বুড়ি চুপ করে রইল, তারপর বলল, আচ্ছা নে খেয়ে নে, তারপর সব পাবি। বলতে তর সয় না, শুকু দুরদার করে এ ঘর থেকে সব থেকে ভালো গামছাখানা, ও ঘর থেকে সব থেকে ভালো শাড়িখানা, গন্ধ তেলের হাঁড়ি, চন্দনের বাটি, যত কিছু ছিল সব নিয়ে শুকু ঘাটে গেল। সাতবার করে তেল মাখে, সাতবার করে মাথা ঘষে, ফিরে ফিরে চায়, সাতবার করে আরশি ধরে মুখ দেখে, তবু শুকুর মনের মতো হয় না। তিন প্রহর ধরে এই রকম করে শেষে শুকু জলে নামলো। এক ডুবে সৌন্দর্য, এক ডুবে গয়না, আর শুকুকে পায় কে? শুকু এদিকে চায়, শুকু ওদিকে চায়। আরেকটা ডুব দিয়ে দেখি তো, যত যত ডুব দেব না জানি আরো কি পাবো। তিন ডুব দিয়ে উঠে শুকু দেখে গা ভরা আঁচিল, ঘা পচল, এই নখ, সনের গোছা চুল, কত কদর্য শুকুর কপালে। ও মা মা গো, কি হলো গো? কাঁদতে কাঁদতে শুকু বুড়ির কাছে গেল। দেখে বুড়ি বলল, ছাই কপালি, তিন ডুব দিয়েছিলি বুঝি, যা কাঁদিস নে যা, বেলা হয়ে গেছে খেয়ে দে নে। বাজে বুড়ি, পচা বুড়ি। বুড়িকে গালি পাড়তে পাড়তে শুকু খাবার ঘরে গিয়ে পায়েশ পিঠে ভালো ভালো সব খাবার খাবলে খাবলে খেয়ে ছড়িয়ে হাত মুখ ধুয়ে এলো। আচ্ছা বুড়ি, মর কাছে আগে যাই, দে তুই প্যাঁটরা দিবি কিনা দে। বুড়ি প্যাঁটরার ঘর দেখিয়ে দিল, যত বড় পারলো। এই মস্ত এক পেঁটরা মাথায় করে শুকু বিড়বিড় করে বুড়ির চোদ্দ বুড়ির মুন্ডু খেতে খেতে রূপে দিক চমকিয়ে বাড়ি চলল। শুকুর রূপ দেখে শিয়াল পালায়, পথের মানুষ মূর্ছা যায়, পথে ঘোড়া এক লাথি মারলো, শুকু করে আই আই, এওড়া গাছের একবার মোটাশ করে ভেঙে পড়লো, শুকু করে মোলাম মোলাম, কলা গাছের এক কাঁদি কলা ছিঁড়ে পিঠে পড়লো, শুকু বলে গেলাম গেলাম, শিং বাঁকা করে গাই তাড়া করলো, ছুটতে ছুটতে হাঁপিয়ে এসে শুকু বাড়িতে উঠলো। দুয়ারে আলপনা দিয়ে ঘট পল্লব নিয়ে জোড়া পিড়ি সাজিয়ে শুকুর মা বসেছিল, বারে বারে পথ চায়। শুকুকে দেখে শুকুর মা আঁতকে উঠল, ও মা এ কি, ও মা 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 গো, কি হবে গো, কোথায় যাব গো, আমার কপালে ছিল গো।
চোখের তারা কপালে, আছাড় খেয়ে পড়ে সুখুর মা মূর্ছা গেল। তারপর উঠে সুখুর মা বলে, হোক হোক অভাগী, বেটা নিয়ে ঘরে তোল, দেখ আগে বর এলে বা সব ভালো হবে। দুজনে পেটরা নিয়ে ঘরে তুলল। রাত্রে পেটরা খুলে সুখুর বর বার হল। সুখু বলে, মা পা কেন কনকন? মল পর মা, মল পর। মা গা কেন ছন ছন? গয়না পর মা, গয়না পর। তারপর শুকুর হাত কটকট, গলা ঘর ঘর, মাথা কচকচ, কত কি হল। শুকু হার পড়ল, নত নোলক শীতি পুরে টোরে শুকু চুপ করল। মনের আনন্দে শুকুর মা ঘুমাতে গেল। পরদিন সুখু আর দোর খোলে না। কেন লো, কত বেলা হলো, উঠবি না? না, নাওয়া খাওয়ার বেলা হলো, সুখু ওঠে না। সুখুর মা গিয়ে দরজা খুলল। সুখু নেই, সুখুর চিহ্ন নেই, ঘরের মেঝেতে হার গোর, অজগরের খোলস। অজগরে সুখুকে খেয়ে গিয়েছে। চেলা কাঠ মাথায় মেরে সুখুর মা মরে গেল। আমার কথাটি ফুরোলো, নটি গাছটি মুড়োলো। আমার কথাটি ফুরোলো, নটি গাছটি মুড়োলো।